হে পরম করুণাময় ঈশ্বর, জীবকুলে তুমি মোদের মানুষ রূপে পাঠালে, বুদ্ধি দিলে, শক্তি দিলে, দিলে মোদের উচ্চাশা, তার উপর ভর করেই আজ মোরা এই পৃথিবী ছেড়ে মহাশূন্যের দিকে এগিয়েছি। আবিষ্কারের নেশায় নষ্ট করেছি তোমার সৃষ্ট এই পৃথিবীকে, ধ্বংস করেছি পাহাড়, পথ বেঁধেছি নদীর, শান্ত হাওয়ার পথ রুদ্ধ করে গড়েছি বড় বড় অট্টালিকা। তোমার সৃষ্ট আর এক সবুজ জীব যাদের নাম দিয়েছ বৃক্ষ, তারা আজ থরথর করে কাঁপে, ভয় পায়, ভাবে না জানি এই মানুষ রূপী অকৃতজ্ঞ জীবগুলি এবার কাকে টুকরো টুকরো করে কাটবে, বানাবে অট্টালিকা। তোমার নির্মল সবুজ পৃথিবীকে ভরিয়ে দিয়েছি কালো ধোঁয়ায়, তাই আজ এরা সবাই রুষ্ট। পাহাড় বারে বারে ঢেলে দিচ্ছে হরকা বান, নদী পাড় ভেঙে সবকিছু নিচ্ছে তার তলে, অক্সিজেনের অভাবে হাহাকার করে মরছে মানহুষহীন এই প্রাণ। হে ঈশ্বর, ক্ষমা করো, ক্ষমা করো মোদের যত ভুল যত অন্যায়কে, ফিরিয়ে নাও তোমার প্রেরিত এই করোনা নামক মৃত্যু দূতকে। চারিদিকে মৃত্যু মিছিল, শিশুর কান্না, পেটের খিদে, প্রিয়জন হারানোর শোক, আর যে পারছি না ঈশ্বর, ক্ষমা করো, ক্ষমা করো মোদের। ফিরিয়ে দাও শিশুর হাসি, ফিরিয়ে দাও নির্ভয়তা, সবাই মিলে আমরা আবার আগের মতো বাঁচি, সবাই মিলে আমরা আবার আগের মতো বাঁচি, সবাই মিলে আমরা আবার আগের মতো বাঁচি।